ভিউয়ার্স, আজ আমার সাথে আছে বোস সাউন্ডলিংক সিরিজের তিনটি ব্লুটুথ স্পিকার। এখানে একটি হচ্ছে সাউন্ডলিংক রিভলভ প্লাস, আর অপরটি হচ্ছে সাউন্ডলিংক রিভলভ, আর এই স্পিকারটি হলো বোস সাউন্ডলিংক কালার 2। এই ব্লুটুথ স্পিকারগুলোর ফিচার নিয়ে কথা বলবো, আশা করছি আপনাদের কিছুটা ধারণা দেওয়া যাবে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। শুরুতে আমি কথা বলবো বোস সাউন্ডলিংক কালার 2 এই স্পিকার নিয়ে। এই স্পিকারটি টাফ এবং ওয়াটার রেসিস্ট্যান্ট সহই তৈরি করা হয়েছে, তাই মিনি অ্যাডভেঞ্চারের জন্য পারফেক্ট বলা যায়। স্পিকারের বডিতে সফট টাচ সিলিকন ইউজ করা হয়েছে ডিউরেবিলিটির জন্য, তাছাড়া এতে বিল্ট ইন মাইক্রোফোনও দেওয়া আছে। এই স্পিকারে ডুয়াল প্যাসিভ রেডিয়েটর ব্যবহার করা হয়েছে, যা ভাইব্রেশনকে মিনিমাম রাখে এবং সাউন্ড পাম্প আউট করতে সাহায্য করবে। কানেক্টিং রেঞ্জ পাওয়া যাবে 10 মিটার পর্যন্ত। দুইটি ডিভাইস কানেক্ট করা থাকলে খুব দ্রুত একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে সুইচ করা যাবে। এর আরও একটি বিশেষ সুবিধা হচ্ছে সর্বশেষ ব্যবহার করা 8টি ডিভাইস মনে রাখতে পারে, ফলে আপনার ব্যবহার করা ফোন থেকে ট্যাব অথবা ল্যাপটপে খুব দ্রুত কানেক্ট করা যাবে। বোস কানেক্ট অ্যাপের সাহায্যে প্রোডাক্টের ফিচার্স জানা যাবে এবং সেটিংস পার্সোনালাইজ করা যাবে। কানেক্টিভিটির জন্য এখানে পাশে টাইপ বি ইউএসবি পোর্ট দেওয়া আছে, আর ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে প্রায় 8 আওয়ার্স পর্যন্ত। আর এই স্পিকারটি হলো সাউন্ডলিংক রিভলভ। এই স্পিকারে ব্লুটুথ ভার্সন 4.2 ইউজ করা হয়েছে। রেঞ্জ পাওয়া যাবে 10 মিটার পর্যন্ত। কানেক্টিভিটির জন্য টাইপ বি ইউএসবি পোর্ট দেওয়া আছে। রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ব্যাকআপ পাওয়া যাবে প্রায় 13 ঘন্টা পর্যন্ত। তবে বিশেষ সুবিধা হচ্ছে ডিউরেবিলিটির জন্য এই স্পিকারটি ওয়াটার রেসিস্ট্যান্ট সহই তৈরি করা হয়েছে, তাই যেই কোনো জায়গায় ইউজ করা যাবে। শাওয়ারের পাশে অথবা পুলের পাশে ইজিলি এনজয় করা যাবে মিউজিক। এখানে স্পিকারে ডুয়াল প্যাসিভ রেডিয়েটর ব্যবহার করা হয়েছে, তবে সাথে অমনি ডিরেকশনাল অ্যাকোস্টিক ডিফ্লেক্টর দেওয়া হয়েছে, তাই রিয়েল লাইফ সাউন্ড পাওয়া যাবে। এখানে 360 ডিগ্রি স্পিকার ব্যবহার করা হয়েছে ডিপ পাওয়ারফুল সাউন্ডের জন্য। অপারেট করা খুব সহজ। এখানে টপে স্মুথ বাটনস ইউজ করা হয়েছে। তাছাড়া দুইটি স্পিকার পেয়ার আপ করে স্টেরিও মিউজিক এনজয় করা যাবে, চাইলে পার্টি মোডেও ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে সাউন্ডলিংক রিভলভ প্লাস। এই স্পিকারে ব্লুটুথ ভার্সন 4.2 ইউজ করা হয়েছে। রেঞ্জ পাওয়া যাবে 10 মিটার পর্যন্ত। স্পিকারটি দেখতে অনেকটা এই স্পিকারের মতোই, তবে তুলনামূলকভাবে বড় এবং ক্যারিং হ্যান্ডেল সহ তৈরি করা হয়েছে ইজিলি ক্যারি করার জন্য। ইমপ্রুভড বেস আর প্রিভিয়াস ভার্সনগুলো থেকে লাউড সাউন্ড থাকবে। কানেক্টিভিটির জন্য ইউএসবি পোর্ট দেওয়া আছে ব্যাক সাইডে। রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ব্যাকআপ পাওয়া যাবে প্রায় 16 ঘন্টা পর্যন্ত। ডিউরেবিলিটির জন্য স্পিকারে ওয়াটার রেসিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে, তার মানে যেই কোনো জায়গায় ইউজ করা যাবে, রাফ ব্যবহার করা যাবে। ফোনের সাথে কানেক্ট থাকা অবস্থায় সিরি এবং গুগল অ্যাসিস্ট্যান্টকে রেকগনাইজ করতে পারে। এই স্পিকারেও ডুয়াল প্যাসিভ রেডিয়েটর ব্যবহার করা হয়েছে, সাথে অমনি ডিরেকশনাল অ্যাকোস্টিক ডিফ্লেক্টর দেওয়া আছে, তার মানে পাওয়ারফুল বেস সহ আরও লাউড সাউন্ড থাকবে। ভিউয়ার্স, আজ আপনাদের বোসের 3টি ব্লুটুথ স্পিকার দেখানো হলো। এই স্পিকারগুলোর মেইন ফিচার নিয়ে কিছুক্ষণ আগেই কথা বলেছি। আপনাদের প্রিফারেন্স অনুযায়ী স্পিকারগুলো থেকে যে কোনোটিই নিতে পারেন। এই সবগুলোর সাথে আছে 1 বছরের ওয়ারেন্টি। প্রোডাক্টগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। অন্যান্য অ্যাভেলেবেল প্রোডাক্টসগুলো দেখতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ryanscomputers.com ভিজিট করতে পারেন। রায়ান্সের সকল শোরুমে পণ্যের দাম একই, আর চাইলে রায়ান্সের যে কোনো শোরুম থেকে পণ্যের ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। তাছাড়া প্রোডাক্ট আপডেট আর এই সম্পর্কিত তথ্য পেতে রায়ান্সের ফেসবুক পেজ ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। টিল দেন ভালো থাকবেন সবাই। বাই।